বাহ, চোখ আজকে সাইকেল চালাবে। এবার ছাড়, এটা ছাড়। সাইকেলে বসবি না, ছাড়। বসা ওকে। আরে বাবা, আমার হাতে বসতে বলি তোকে আমি। এই যে সাইকেলে বস। হ্যাঁ হ্যাঁ। বাহ, এই তো বাহ, কি সুন্দর। বাহ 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 হ্যান্ডেলটা বাহ, ছেড়ে দেখো দাও। দেখো দেখো সাইকেল আরে চালাচ্ছে। হাতের উপরে তো উঠছি। এত ভয় তোর? এত ভয় পেলে আরে তুই তো ছেলে, এত ভয় পাচ্ছিস কেন? সাইকেল চালাও। প্রথম চালাতে তো তুইও ভয় পেয়েছিলিস। যাও চোখ, সাইকেল চালাও। হ্যাঁ হ্যাঁ, এই তো পারফেক্ট। হ্যান্ডেলের উপরে, হ্যান্ডেলের হ্যান্ডেলের উপরে। ওপরেই বসে ওরা। হ্যাঁ এই তো, হ্যাঁ, very ঠিক good. আছে বাহ। এবার চালা। এই তো, দারুণ চলছে। দারুণ, বাহ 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 বাহ।